ভাবো তো, একটা ছোট্ট পাখি হাজার মাইল দূরের পথে উড়ে যাচ্ছে, তাও দিশা না হারিয়ে। কিন্তু প্রশ্ন হলো, পাখিরা কিভাবে দিক চিনে উড়ে যায়? অবিশ্বাস্য হলেও সত্য, পাখিরা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুভব করতে পারে। তাদের চোখে এমন এক প্রোটিন থাকে যা সূর্যের আলোয় দিক নির্ধারণে সাহায্য করে। এছাড়া তারা সূর্য, তারা, এমনকি গন্ধও ব্যবহার করে পথ চিনে নেয়। আর অনেকে মনে করেন তাদের মস্তিষ্কে একটা প্রাকৃতিক জিপিএস থাকে। পাখিদের এই ক্ষমতা আজও বিজ্ঞানীদের জন্য এক বিস্ময়। প্রকৃতি কতটা আশ্চর্যজনক, তাই না? এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। ধন্যবাদ।